আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ মারুফ হোসেন জীবন। আজকে যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা আপনার আজকে ডেলিভারি যাবে, এটা বিভিন্ন জায়গায় যাবে। এগুলো টায়ার এবং পার্টস বিভিন্ন জায়গায় যাচ্ছে, এদিকেও আছে। এগুলো আপনার বাইরে ডেলিভারি করা হচ্ছে। এই টায়ারগুলো সব জায়গায় জায়গায় যাচ্ছে। উষা পিস্টন, টায়ার, অন্যান্য পার্টস, অ্যাক্সেসরিজ, এগুলো আপনার বিভিন্ন ভ্যারাইটিজ আইটেম সব ডেলিভারি যাচ্ছে।